আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ব্লগ এর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো সুজুকি জিক্সার। তো এই বড় ভাই অনেক দূর থেকে আসছে। তো ইনি কোথা থেকে আসছে এবং কী সমস্যা এনার কাছে শুনি, তারপরে দেখি আপনাদেরকে দেখাই সমাধান করা যায় কি না। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আসলে আমি ওনার ইউটিউব ভিডিও দেখার পর আমার গাড়িটা সমস্যা হলো সাউন্ড হয়, ইঞ্জিনে ব্যাড সাউন্ড, আর মাইলেজটা হঠাৎ করে কমে গেছে। জোরে ড্রাইভ হাই স্পিডে ড্রাইভ করার পর যখন আমি ক্লাচ ধরি দেখা যায় যে মনে হয় যেন তেল নাই, স্টার্ট বন্ধ হয়ে যায়। তারপর আবার গাড়ি যদি রানিং অবস্থায় থাকে সেক্ষেত্রে স্টার্ট বন্ধ হয় না, কিন্তু বেশি স্লো হয়ে গেলে পরবর্তীতে এই সমস্যাটা দেখা দেয়। আর ইঞ্জিনের সাউন্ডটা অনেক বেশি, মাইলেজটা 30-এর নিচে নামে গেছে। এই জন্য ভাইয়ের কাছে আসছি, দেখি উনি কী সমাধান দেয়। ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো এনার গাড়ি চলতে চলতে আপনার দেখা গেল যে তেল নাই, ক্লাচ ধরলে গাড়ি বন্ধ হয়ে যায়, এরকমটা ঠিক না ভাই? আর দ্বিতীয় নম্বর বিষয়, ইঞ্জিনের সাউন্ড দেখুন কি অবস্থা। তো চলুন, আমরা সাউন্ডটা তো আপনারা শুনলেন, এখন আমরা চেক দিই যে আসলে কোথায় কি সমস্যা। তো ভিউয়ার্স, সর্বপ্রথম বিষয়, এই যে এখানে দেখেন এই অ্যাডজাস্টারের পিছনে একটা রাবার থাকে, এই রাবারটা নাই, এখানে আটা দেওয়া। তো এখন এই আটা দেওয়ার কারণে স্প্রিংটা কিন্তু লক হয়ে যাওয়ার কোনো কথা না। তারপরেও আমরা শুধু এই অ্যাডজাস্টার নাটটা খুলে দেখবো যে আসলে টাইমিং চেন লুজ নাকি অ্যাডজাস্টার জাম হয়ে আছে, এই বিষয়টাকে সর্বপ্রথম দেখবো। বিসমিল্লাহির রহমানির রহিম। তো দেখেন এখানে আটা দেওয়া। তো টাইমিং চেনটা এই যে দেখেন এই পরিমাণ, এটা এখন আমাদের 100% ওকে রাখতে গেলে টাইমিং চেনটা আমাদের পরিবর্তন করতে হবে। বাট টাইমিং চেনের যা সাউন্ড হবে থ্যাক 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 থ্যাক, কিন্তু এটা হচ্ছে ঝিঝ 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 সাউন্ড। তো এটা আরও দুইটি কারণে হতে পারে। তো আমরা ধরে নিলাম টাইমিং চেনটা আমাদের ত্রুটি আছে, এখনও চলা যাবে 2-3 হাজার বা 5,000 কিলোমিটার, বাট এটা আমরা পরিবর্তন করব। আর অ্যাডজাস্টারটা এটা আমাদের চলবে, এই আটাটা পরিষ্কার করে এখানে একটা রাবার লাগাই দিতে হবে। তো এটা ছিল আমাদের 1 নম্বর বিষয়। এখন আমরা ট্যাবেট কভারটা খুলে দেখবো যে এখানে আসলে কোনো কিছু সমস্যা আছে কিনা। কারণ জিক্সার বাইকের আপনার বিভিন্ন কারণে সাউন্ড আসতে পারে। 1 নম্বর বিষয়, সাইলেন্সারের যে ব্যান্ড পাইপটি আছে এটা আমরা চেক দিছি, এটা যদি আপনার পার্টিশনের সমস্যা হয় সাউন্ড আসবে, টাইমিং চেনের জন্য সাউন্ড আসবে। তো টাইমিং চেনের সাউন্ডটা আপনার যখন একদম নষ্ট হয়ে যাবে, ইঞ্জিন যখন ঠান্ডা থাকবে তখন একটা থ্যাক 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 সাউন্ড আসবে, একটু হিট হওয়ার পর ঠিক হয়ে যাবে। বাট এটার বিষয়টা হয়ে গেছে ইঞ্জিন ঠান্ডা অবস্থায় সাউন্ড ভালো, বাট ইঞ্জিন হিট হওয়ার পর সাউন্ডটা খারাপ হয়ে যাচ্ছে। তো টাইমিং চেনের ত্রুটি আছে 80%, আমরা এটা পরিবর্তন করবো। এখন আমরা টেবিট কভার খুলে দেখবো যে এটার কারণে আবার অতিরিক্ত টাইট দেওয়ার কারণে ক্যাম্পশাফটের কী অবস্থা আছে বা আরও অন্য বিষয় আছে। যেমন এই ব্যক্তির কিছু 5-6 মাস আগে আপনার আমাদের পিস্টনটাও পরিবর্তন করা হয়েছে। তো এগুলো আমরা চেক দেবো এখন। টেবিটের ফ্রি হলে ঠিক আছে। তো ডিকম্প্রেশনের স্প্রিংটা আমাদের ঠিক আছে, বা ডিকম্প্রেশনটা এটার সঙ্গে লক থাকে, এই স্প্রিংটা ঠিক আছে। এই স্প্রিংটা যদি ছেড়ে যায় সেক্ষেত্রেও আমাদের ব্যাড সাউন্ড আসবে। আর স্প্রিং ছেড়ে গেলে স্প্রিংটা কোনো সময় টেনে লাগাবেন না, আপনারা নতুন স্পকেট লাগাই দিবেন। একটু কাপড় দাও। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। এই যে এই অংশটা দেখেন, এই যে এখান থেকে এই অংশটা, এই জায়গাটা দেখেন আমাদের দাউদ চুলকানি হয়ে গেছে, আর পুরো ক্যামটাই কিন্তু খেয়ে গেছে। এটা থাকবে, আমি আপনাদেরকে বলি, এই যে বেয়ারিংয়ের অংশটা দেখবেন যেরকম থাকবে একদম গ্লেস বা নিখুঁতভাবে, সেম একইভাবে কিন্তু এই অংশগুলোও থাকবে। তো আসলে বাইকটাও চলছে অনেক কিলোমিটার, ক্যাম্পশাফটটা একটু নষ্ট হবে, এটাই স্বাভাবিক বিষয়।
আর এখানে ডিকম্প্রেশনের জায়গাটা যদিও ঠিক আছে, তারপর আমি একটু চেক দেই। মানে ডিকম্প্রেশনের জায়গাটাও লুজ হয়ে গেছে, বাট অতটা না, হালকা। মানে এক কথা ক্যাম যতটুকু ক্ষয় হয়ে গেছে ততটুকু আমাদের ডিকম্প্রেশনের জায়গাটাও ক্ষয় হয়ে গেছে। ভাইজান এই যে দেখেন, দেখছেন তো একদম অবস্থা খারাপ। তো আশা করি আমাদের এদিকে নিচে আর খোলা লাগবে না ইনশাল্লাহ। তো আমরা এখন টাইমেনশনটা আর ক্যামশ্যাফটটা পরিবর্তন করে দেবো, আশা করি ইনশাল্লাহ সাউন্ড ওকে হয়ে যাবে। কিন্তু এই বাইকটার একটা প্রবলেম, সেটা হলো মাইলেজ কমে গেছে, আর আপনার টপ স্পিডে আপনার বাইকটা বারবার স্টার্ট বন্ধ হয়ে যায়। এখন এই বিষয়টা আমরা চেক দিব, যদি কোথাও ত্রুটি পাই সেটা অবশ্যই ক্যামেরার মধ্যে আসবে, আর হাতের কাজ হলে সেটা আমি শেষে আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখন আমরা টাইমেনশনটা লাগাবো। তখন আমরা ক্যামশ্যাফটটা লাগাই দিচ্ছি। তো পিগিয়ার হোল্ডারের এখানে দুইটা আমাদের সেন্টার পিন থাকবে, এটা যেন কোনো কারণে মিস না হয়। তো আমরা টাইমিং অ্যাডজাস্টারটা নতুন লাগাই দিলাম। হবে নাটকে সিঁড়ি ফেলাইস না। এটা আমাদের টেবিট ক্লিয়ারেন্স করা লাগবে না, টেবিট ক্লিয়ারেন্স ঠিক আছে। এই বাইকটাতে বর্তমান যেটা আছে এখানে আপনার 6 থেকে 7, এখানে আপনার 9 থেকে 10 এরকম মেবি আছে।
তো জিক্সার বাইকের আপনার 6-8 দিলেও হবে, আবার 8-10 দিলেও হবে। তো গাড়ির কন্ডিশন অনুযায়ী আমার যে মেকানিক ভাই কাজ করবে উনি ডিসিশন নেবে। তো এখন আমরা গ্যাস কিটগুলো লাগাই দিয়ে আপনার বাইকটা স্টার্ট করে আপনাদেরকে সাউন্ড শুনিয়ে দিচ্ছি। আর এর মাঝে আমাদের কার্বোরেটরের কাজ আছে, কার্বোরেটর আমরা সুন্দরভাবে ক্লিন করব। তো ভিউয়ার্স, আমাদের বাইকটা স্টার্ট হয়ে গেছে, ইঞ্জিনের সাউন্ড শোনেন। আরেকটা বিষয়, যখন আমরা ইঞ্জিনের কাজকাম করব, বিশেষ করে ক্লাস কভার, অয়েল ফিল্টার, এই যে বাড়ানো বানাটা লুজ দিয়ে দেখবেন যে ইঞ্জিন অয়েলটা ঠিকভাবে আসতেছে কিনা। যদি আসে তাহলে বুঝতে হবে যে আমাদের হেড সিলিন্ডারে মোবিল যাবে। তারপরেও টেপিট কভার খোলার সময় রকার আর্ম দিয়ে মোবিল ছিটাবে, তাহলে বুঝতে হবে যে আপনার অয়েল পাম্পের যে মোবিলটা এটা হেডে যাচ্ছে। অবশেষে বাইকটা আমরা চালায় আসলাম, আসলে বিদ্যুৎ নেই, বড় ভাইও চালায় আসলো, সাউন্ড পরিবর্তন হয়নি। তো আশা করি আলহামদুলিল্লাহ ভালো চলবে। তো ভাইজান আপনি তো চালাইলেন, সাউন্ডের কোনো পরিবর্তন? না সাউন্ড ঠিক আছে এখন। জি, খুশি তো আপনি? হ্যাঁ, চালাই দেখলাম ঠিক আছে। ও আচ্ছা, ঠিক আছে। তো ভিউয়ার্স, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।